প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা সিএসবিডি থেকে এখন আসছি যশোরের প্রাণকেন্দ্রে জেডএফ অটোমোবাইলসে। জেডএফ অটোমোবাইলসটা হচ্ছে বিমানবন্দর সড়ক পুলিশ সুপারের বাসভবনের বিপরীত পার্শ্বে, সদর যশোর। এই জেডএফ অটোমোবাইলে আমাদের হাই প্রেশার মেশিন, ফোম ট্যাঙ্কি এইগুলো সব পাবেন। এখানে আমাদের দীর্ঘদিন যাবৎ ওনারা আমাদের এই সিএসবিডির মেশিনগুলো ব্যবহার করছেন। চলুন আমরা ভিতরে যে দেখি তাদের আমাদের মেশিন কীভাবে তারা ব্যবহার করে, এটা আমরা একটু দেখি। আমরা ওনাদের ভিতরের অবস্থানগুলো দেখছি। এই যে আমাদের এখানে একটা বাইক, মোটরসাইকেল ওয়াশ হচ্ছে আমাদের সিএসবিডি সেই হাই প্রেশার মেশিন দিয়ে। শুধু স্পিডটা একটু দেখানোর জন্য আপনাদেরকে দেখাই যে স্পিডগুলো কেমন। এখন আমরা আমাদের মেশিন দেখে আসি, সেই সিএসবিডির সাউন্ডলেস হাই প্রেশার মেশিন। এই যে আমাদের মেশিন, এদিকে এয়ার কম্প্রেসার চলছে, যার কারণে আমরা শব্দ পাচ্ছি না। মাপতে বলো। এই যে আমাদের 2900 PSI হাই প্রেশার এখন চলছে। এই যে সিএসবিডির 2900 PSI হাই প্রেশার। এনারা আমাদের কাছ থেকে হেডও নিয়েছিলেন, শুধু শুধু এই পাম্পটাও নিয়েছিলেন আর একটা মেশিনে, আমরা সেটাও দেখাবো। ওনাদের মোটর ছিল, আমরা শুধু পাম্পটা দিয়েছি। এইটা হচ্ছে ওনাদের আগের মেশিনে আমাদের শুধু এই হেডটা লাগানো, সিএসবিডির সেই 2900 PSI যে হেড, এইটা লাগানো। ওনাদের মেশিনটা, মোটরটা ওনাদের, হেডটা আমাদের। এখন আমরা দেখি যে গাড়ি কিভাবে পরিষ্কার করে। তারপরে আছে আমাদের ফোম ট্যাঙ্কি, সেই সিএসবিডির বুস্টার সহ যে ফোম ট্যাঙ্কি। এই যে আমাদের বুস্টার, এই যে আমাদের ফোম ট্যাঙ্কি, সেই আল্ট্রাটেক ফোম ট্যাঙ্কি এনারা ব্যবহার করেন। এখনই আমরা ফোম মারা দেখব এই বাইকটাতে ফোম মারা দেখব কেমন ফোম হয়। এই যে আমাদের সেই বিশ্ববিখ্যাত সিএসবিডির ফোম ট্যাঙ্কি দিয়ে ফোম করছেন। এই যে আপনাদের আমাদের সেই বিশ্ববিখ্যাত সিএসবিডির ফোম মেশিন, ফোম ট্যাঙ্ক দিয়ে এখন ফোম করা হচ্ছে। আমরা যেটা বলে থাকি মাখন ফোম, এই সেই মাখন ফোম। দেখেন আমাদের ফোম ধরা যায়, এই বিশ্ববিখ্যাত সেই মাখন ফোম। গাড়ি পুরা ঢেকে গিয়েছে। এখন আমরা দেখলাম এখানে কার পলিশ, কার ওয়াশ, সকল প্রকার এখানে। এই যে এটা হচ্ছে ডিটেলিং স্টুডিও, এটা এখানে সিরামিক কোটিং করা হয়। এই যে জেডএফ অটোমোবাইলসের নতুন সংযোজন সিরামিক কোটিং, এবং এনারা অত্যন্ত পরিষ্কার এবং পরিচ্ছন্নভাবে এখানে সিরামিক কোটিং করেন। এয়ার টাইট রুম করে নিয়েছেন, এয়ার টাইট রুমে সিরামিক কোটিং করেন। এবং আপনারা সকলেই এই যে সিরামিক কোটিংয়ের করাতে আসবেন এইখানে। এবং এনারা খুবই ইয়াং, দুই ইয়াঙ্গার ব্রাদার। এনারা খুব যত্ন সহকারে, খুব নিখুঁতভাবে কাজ করে থাকেন। প্রত্যেকটা কাজ এইভাবে নিখুঁত করে করেন। এখানে আপনাদের বড় গাড়ি ওঠানোর জন্য র্যাম আছে, প্রাইভেট কার, মাইক্রো, সকল ধরনের কার এবং মোটরসাইকেল ওয়াশিংয়ের ব্যবস্থা এখানে আছে। এবং খুব সুন্দরভাবে আমাদের সিএসবিডির সকল মেশিন তারা ইউজ করেন। এখন শুনবো তাদের মুখে যে তারা আমাদের সিএসবিডির মেশিন নিয়ে তাদের স্যাটিসফ্যাকশনটা কি। সম্মানিত ভিউয়ার্স, আমরা এখন জেডএফ অটোমোবাইলসের দুই কর্ণধরের অফিসে প্রবেশ করেছি। এখন ওনারা যেহেতু আমাদের সিএসবিডির মেশিনারিজ ইউজ করেন, তো ওনাদের ঠিকানা, নাম এবং ওনাদের ওপিনিয়ন আমাদের সিএসবিডি সম্পর্কে
এইটা আমি ওনাদের কাছ থেকে, দুইজনের কাছ থেকে শোনার জন্য অনুরোধ করছি। আসসালামু আলাইকুম, আমি ফারদিন আজিজ। আর আমার পাশে আছে জাকারিয়া ভাইয়া, ডিরেক্টর যশোর জেডএফ অটোমোবাইলস যশোর, বিমান অফিস রোড, এসপির বাংলোর ঠিক অপোজিট সাইডে আমাদের ঠিকানা। আমাদের ফোন নাম্বার হলো 01670662676। তো আমরা তো সিএসবিডির সাথে দীর্ঘ প্রায় 2 বছরের কাছাকাছি আমরা আছি। তো মেশিনের সুফল, আমরা অনেক সুফল পাইছি। আমরা আগে তো নবপুর থেকে মাল আনছি, 2বার মেশিন আনলাম, দুইটা মেশিনে হিউজ ফল্ট পাইছি, এবং আমরা নাম বলবো না কোন কোন জায়গা থেকে মেশিন আনছি আমরা। বাট মেশিনে 2 দিন পর পর পানি লিক করে, পানির সাথে অয়েল মিক্স হয়ে যায়। পরে অনেক কষ্টে ভাইয়ের সাথে, মেহেদী ভাইয়ের সাথে পরিচয়। ভাইয়া বললো ভাই আমাদের মেশিনটা নেন। পরে ভাইয়ের সাথে অনেক কথাবার্তা বলে, অনেক মানে আলাপ আলোচনা করার পরে 2টা মেশিন আমরা 2 চালানে ভাই 2টা মেশিন নিই ভাইয়ের কাছ থেকে। তো আল্লাহর রহমতে আমাদের 2টা মেশিনই এখন পর্যন্ত কোনো প্রকার বাফার ছাড়া আমাদের সাপোর্ট দিয়ে যাচ্ছে। কোনো প্রকারে কোনো সমস্যা, কোনো প্রায় 1 বছরে কোনো সমস্যা, 1 বছরে কোনো সমস্যা বা কোনো প্রকারের বাফার, কোনো নষ্ট বা কোনো স্পেয়ার পার্টস এক্সট্রা ভাবে আমাদের এখন পর্যন্ত প্রয়োজন পড়েনি। আমাদের যে কেমিক্যালটা আমরা ইউজ করতাম, ওই কেমিক্যালটা, যে শ্যাম্পুটা আমরা নিয়ে ইউজ করতাম ভাইয়ের কাছ থেকে, কেমিক্যালটা নর্মালি অন্যান্য কেমিক্যাল বাজারে যা লাগে তার থেকে আমাদের পরিমাণে অনেক কম লাগে, এবং ফোমটা অনেক ঘন হয়। আমার কাস্টমারও অনেক হ্যাপি ফোম এখনকার হলো কি মাখন ফোম দেখে যে আমাদের। আসসালামু আলাইকুম, জাকারিয়া বলছি, আমি জেডএফ অটোমোবাইলসের আরেকজন ওনার। তো মেহেদী ভাই সম্পর্কে যে কথাটা, উনি আমাদের যশোরের মানুষ, আমরাও যশোরের মানুষ। এই সুবাদে ওনার সাথে আসলে একটা এক্সপেকটেশন নিয়ে গিয়েছিলাম যে আমার প্রতিষ্ঠান, আমি নবাবপুর থেকে প্রোডাক্ট কিনছি, লক্ষাধিক টাকার প্রোডাক্ট কিনছি, আমার 3 মাসও আমাকে সাপোর্ট দেয়নি। 3 মাসের ভিতরে আমার ফোম সিলিন্ডার ব্লাস্ট করছে, আমার প্রেসার মেশিনের পানি লিক করছে, পিস্টন বসে গেছে, নানা রকম সমস্যা। মানে একটা প্রতিষ্ঠান চালানোর জন্য আমার সবচেয়ে ইম্পর্টেন্ট যেটা হচ্ছে, আমার মেশিনটা প্রপারলি আমাকে ট্রাবল ফ্রি সাপোর্ট দিতে হবে। তো আমি একেবারে খুব বিরক্ত যে এই ব্যবসায়ীর সাথে বিপদে পড়ছি। আমি কাস্টমারকে কি সার্ভিস দিব, আমার মেশিন ঠিক করতে গিয়ে আমি শেষ হয়ে যাচ্ছি। তো তারপরে মেহেদী ভাইয়ের খোঁজ পাই এবং ওনার ওখানে যাই, আমাদের সমস্যাগুলো জানাই। মেহেদী ভাই আমাকে একটা কথাই বলে যে ভাই, আপনি যদি আমার মেশিন নিয়ে নষ্ট করতে পারেন তাহলে আমি আপনাকে ফ্রি মেশিন দিব লাইফ টাইম। আমি ওই গ্যারান্টি নিয়ে ওনার কাছ থেকে আসছি এবং আলহামদুলিল্লাহ 1 বছর। আপনারা অনেকেই যারা যশোরে আমাদের জেডএফ অটোমোবাইলসকে চিনেন, তারা জানেন যে আমরা যশোরে এখন টপ পজিশনে কাজ করতেছি, এবং যশোরের মতন জায়গায় টপ পজিশনে কাজ করা মানে প্রচুর গাড়ির কাজ হয়। সারাদিন সন্ধ্যা রাত পর্যন্ত আমার গাড়ির লোড থাকে। সো আমি এখন পর্যন্ত মেহেদী ভাইয়ের মেশিন নিয়ে কোনো রকম ট্রাবল তো ফেস করিইনি। উল্টা তার যে ফোম বুস্টারটা আছে, এটার কারণে আমি যে ফোমটা স্প্রে করতেছি, এটা অনেক স্মুথলি একদম গাড়িতে স্প্রে হয়। তো মেহেদী ভাইয়ের জন্য শুভকামনা, তিনি আরো ভালো করুক। আমরা যারা রিলেটেড বিজনেস করি তাদের জন্য সবসময় একটা বড় আশীর্বাদ মেহেদী ভাই, উনি প্রোডাক্ট আনতেছে, হাই কোয়ালিটির প্রোডাক্ট আনতেছে, এবং হাই কোয়ালিটি প্রোডাক্ট মানে আপনার প্রতিষ্ঠান ভালোভাবে চলবে। সো ভাইয়ের ব্যবসার উত্তরোত্তর সমৃদ্ধি কামনা করি এবং দোয়া করি যেন ভাই যতদিন আছেন ততদিন যেন আমাদের এইভাবে সাপোর্টটা দিয়ে যেতে পারেন। তো ঠিক আছে, আপনাদের দুইজনকে আমার অসম্ভব ভালো লাগে, এবং সেই ভালোবাসা থেকেই আপনাদের এখানে দীর্ঘদিন পরে আসা। জি, 1 বছর ধরে আসার চেষ্টা করতেছিলাম, 1 বছর পরে আপনি আপনাদের এখানে আসলাম। তো সর্বোপরি সিএসবিডি প্রোডাক্ট সম্পর্কে আপনাদের কাছে যেটুকু শুনলাম, এটাই আমার গর্বের বিষয়, এটাই আমার পাওয়া। তো আপনারা সিএসবিডির জন্য দোয়া করবেন। আমাদের ভিউয়ার্স, আমাদের যারা ভিউয়ার্স আছেন, আমাদের যারা সম্মানিত গ্রাহক আছেন, তারাও আমাদের জন্য দোয়া করবেন। আর সর্বোপরি একটা দোয়া চাই যে আল্লাহ যতদিন আমাকে সুস্থ রাখে ততদিন যেন এইভাবে আপনাদেরকে সেবা করে যেতে পারি, এই কামনায় আমি মেহেদী হাসান সিএসবিডি থেকে যশোর জেডএফ অটোমোবাইলস থেকে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।